এটা চলেছে মালগাড়ি। এই বেসটা যাচ্ছে এর উপরে, যখন যেরকম প্রয়োজন সেরকম কামরা লাগিয়ে দেবে। গুডস নিয়ে যাবে দূর থেকে দূরান্তরে, শেষ আর হচ্ছে না। চলতেই থাকছে। এবার মনে হচ্ছে শেষ হয়ে এসছে। বিশাল বিশাল বড়, মানে এত বড় গাড়ি, এত বড় ট্রেন, এত বড় মালগাড়ি বলে বর্ণনা করা যাবে না। শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর আসছে, ডাউন ব্যারাকপুর শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর আসছে। आप गैलपिंग हासनाबाद लोकल हासनाबाद যাওয়ার গাড়ি 12 পঁচিশ 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। হাসনাবাদ যাওয়ার গাড়ি 12 পঁচিশ। এবার মনে হচ্ছে শেষ হয়ে আসবে। সমস্ত পণ্য পরিবহন করা হয় বিশাল বিশাল দৈত্যাকার গাড়িতে। এক জায়গাতে অন্য জায়গায় নিয়ে পণ্য দূর থেকে দূরান্তরে নিয়ে যায়।